কবি অবনী চক্রবর্তীর কবিতা কবি কণ্ঠ। তোমার মজিয়াত তুমি থাকিব পারিলানে, কথা কব পারিলানে, তুমি থাকিব পারিলানে, প্রতিটো নজন বা শিশুকে বেছি তুমি কেনেকৈ টেলিভিশনের রঙিন নিচাত মাতাল হওয়া, ময়ো তো বিচার গ্রহান্তরর বতরা, পৃথিবীখন করিব খোজো হাতর তলুয়া, গ্রহবোর মরমর জরিরে বান্ধি উমলিব খোজো, তার আগতে লাগে মোক পিয়াহর পানি, ভোকর ভাত, রাতির আশ্রয় আর উশাহর অম্লজান, দুবাহুরে সপোন সাবতি নিদ্রার কোলাত ময়ো টোপনি যাব লাগিছিল, কিন্তু হেতেলিত শরীর তো শুয়াই ওলাই আহো অকলে অকলে আর যুদ্ধ করো নিজর লগতে, যেতিয়া বহুজাতিক নিগমর নলিয়াদি নির্গত হওয়া দেখা বিষবাস্প, উদ্গিরণত ভূপাল হয় ভয়ঙ্কর হিরোশিমা, কলৈ ঢাপলি মেলিবা, কত গড়িবা তোমার সপোন, উমলাবা এমাদিমা, দক্ষিণ প্রশান্তত চলাই আণবিক বিস্ফোরণের পরীক্ষা, চুবুরিয়ায় আধুনিক অস্ত্র কিনার আয়োজন দেখি তুমিও তোমার এটা অস্ত্রগার সাজা, দুই হাতে বাঘ নখ পিন্ধি ময় কেনেকৈ ফুরু, রিগানর মাতে যে নানবিক দাঁতে সপনত অট্টহাসি মারে, কণ্ঠ বুলিলে স্বাধীনতা, ভরি বুলিলে পথর নকশা আঁকা, চকু বুলিলে প্রত্যক্ষ করা সমস্ত পৃথিবী, আমি গড়াখহা মাজুলিতে সপন দেখো, ভাতর কাহির বাবে মুখর মাতর বাবে এটুকুরা মজিয়ার বাবে ইজনে সিজনের নেলুটিপি মরো, বারে বারে ময় চকু দুটা হেরুয়াও, বারে বারে আঁঠুর ঘিলা উলিয়াই নিয়ে আর বিচারি আনো, বারে বারে নিহত হও আর উঠি আহো ইতিহাসের চকু দুটা লই, এতিয়াও অবশ্যে মোর কোনো জান নাই, যলৈকে মন যায় যাবলৈ পাসপোর্ট নাই, মোর দেশে মোক দিব পারে তথাপি সাগরে আহি ভরি চুই এরি দিয়ে বাট, আশার অন্তরীপেদি দেখো পার হয় নিতো পঁচাশীখন সম্পদর জাহাজ, সিহতে কেবল তুলি নিয়ে ম্যাঙ্গানিজ প্লেটিনাম সোণ বগাতেল শোধনের ধাতু, লেলিহান জিভামেলি সাহারা গিলিখায় ইথিওপিয়া, আকালর ভয়ঙ্কর পেটত জ্বলে পঁচাশীর দহ নিযুত শিশু, তালৈ রাস্তা নোসুমায় খাদ্যর সরবরাহ নহয়, রঙর পার্থক্য আছে বাবে শান্তির নোবেল বঁটা সাবতি, তুমি পারিবানে মাতৃ এনার্জি বিস্কুট যাচি সেই শিশুবোরক নিচুকাব, মরমর পোহরের জুইরে কেবল তুমি পারিবানে জ্বলাব আফ্রিকা, অগণিত হৃৎপিণ্ড অগণিত চকু কান ভরি মগজুর চিটিকি পরা কণা, মই যে বুটলি ফুরু বেলির দরে পৃথিবীর মেলি দিয়া আলিঙ্গনের হাত দেখি বারে বারে চুম্বন করো, মই যে মানুষ অমৃতর সন্তান, পৃথিবীর সকল নজন্মা কবির আয়ুরে আয়ুষ্মান, পনেরো বছর বয়সতে যে কবিয়ে কটাই আহিল নরকত একোটাহত ঋতু, মোর আছে তারও অভিজ্ঞতা, নির্মম হাতেরে ভাঙি আণবিক দাঁত মই পাতিব পারো ফুলর উদ্যান, তেতিয়াই তো মোর কণ্ঠত উদ্ভাসিত হয় নেরুদার প্রেম, স্পর্শ করো নৌকার সেউজিয়া নাজিমর পোহরের পৃথিবীত অভিষিক্ত হও, মায়ক ভস্কির সাজত মেঘর কাছুনেরে ঘুরু সেই অমল বাটেদি, আর কও আকাশত তরাবর এনে নজলে মই আসু কণ্ঠত তোমার হৃদয় মই উন্মোচিত করো।